गाइस वेलकम बैक आमार चैनल प्रत्येक के तुम्हारे सामने 22 सेप्टेम्बर जो WBP कन्स्टेबल एग्जाम रही है तो से एग्जाम के केंद्र करे आमी तुम्हारे किसी गुरुत्वपूर्ण जीके और कारेंट अफेयर्सर सेट MCQ सल्यूशन वीडियोते विस्तारित भावे आलोचना करब जगुली तुम्हारे कन्स्टेबल एग्जाम क्षेत्र में खूब ही हेल्पफुल पा तुम्हारा। तो प्रत्येक के बोलो वीडियो शेष पर्यंत देखार जो अवश्य भालो लगले बंधुर मध्य शेयर करबें लाइक करबें एवं अवश्य चैनल के सबसक्राइब कर रखबें समस्त एग्जाम रिलेटेड वीडियो देखार जो। तो आसछी सार्वजनीन महाकर्ष सूत्रेर आविष्कारक के तो हबे आइजैक न्यूटन अपशन डी हो जाए राइट आंसर। नेक्स्ट क्वेश्चन आसछी विभव पार्थक्यर एकक कि तो विभव पार्थक्यर एकक हलो वोल्ट अपशन सी हो जाए राइट आंसर। नेक्स्ट क्वेश्चन प्रथम आयोडिन आविष्कार करें तो प्रथम आयोडिन आविष्कार करें विज्ञानी कॉर्टोएस ऑप्शन ए हो जाए राइट आंसर। परवर्ती प्रश्न आसछी हेवर्शियन तंत्र कार अंश तो हेवर्शियन तंत्र जेटी हाड़ेर अंश ऑप्शन बी हो जाए राइट आंसर। परवर्ती प्रश्न 5 मूत्रे रक्तर उपस्थिति के की बोला था तो मूत्रे रक्तर उपस्थिति की बोला था हिमाचुरी ऑप्शन बी हो जाए राइट आंसर। नेक्स्ट क्वेश्चन 6 मेटानेफ्रस वृक्ष कादे देखा जाए तो सरीसृप पक्षी एवं स्तनपायी प्राणी उपरे सबकटी प्राणी क्षेत्र मेटानेफ्रस वृक्ष देखा जाए तो हबे ऑप्शन डी हो गेल राइट आंसर। नेक्स्ट क्वेश्चन आसछी 7 मायाटोम पेशीर आकृति केमन तो मायाटोम पेशी आकृति हलो वी आकृतिर। नेक्स्ट कोन प्राणी देहे इकोलोकेशन तंत्र थाके तो बादुर प्राणी देहे इकोलोकेशन तंत्र थाके। नेक्स्ट क्वेश्चन बृहत कथा कार लेखा तो गुणाडोर लेखा हलो बृहत कथा उपन्यास। परवर्ती प्रश्न आसछी ऋग्वेदे कयटी मंडल आछे तो ऋग्वेदी जुगे हच्छे 10 मंडल ऑप्शन बी। नेक्स्ट सुमात्रा गुहा के निर्माण करें तो सम्राट अशोक जिन सुमात्रा गुहा आविष्कर्ता। परवर्ती प्रश्न आसछी ग्लाइडिंग गमन पद्धति देखा जाए तो हबे शामुकी ऑप्शन सी। नेक्स्ट मानुषेर सबचेये बड़ो अस्थि कि हबे फिमार ऑप्शन सी। नेक्स्ट क्वेश्चन आसछी लज्जावती पातार चलन हलो तो लज्जावती पातार चलन हलो सिस्मोनास्टी ऑप्शन बी। नेक्स्ट क्वेश्चन शेरशाहेर आसल नाम कि छिलो तो हबे फरीद खा। परवर्ती क्वेश्चन 60 मगधेर बर्तमान नाम हलो तो दक्षिण भारत। नेक्स्ट पोलैंड रशियार मध्यवर्ती सीमारेखा हलो तो हबे कार्जन लाइन ऑप्शन डी। नेक्स्ट क्वेश्चन भूमध्यसागर और आटलान्टिक महासागर के जुक्त करेछे तो हबे जिब्राल्टार प्रणाली। नेक्स्ट क्वेश्चन आछे रवीन्द्रनाथ लिखित मोट उपन्यासेर संख्या हलो तो 13। नेक्स्ट प्रथम गृहपालित पशु हलो तो प्रथम गृहपालित पशु हबे भेड़ा। परवर्ती प्रश्न आसछी बौद्ध धर्मेर अवलुप्तिर प्रधान कारण तो हबे तुर्की आक्रमण एवं आरब आक्रमण ऑप्शन ए ओ बी राइट उभय सठिक। नेक्स्ट क्वेश्चन द प्रेस अफ इंडिया प्रतिष्ठित होयेछिलो 1927 ख्रिस्टाब्दे। नेक्स्ट क्वेश्चन 23 द वॉइस अफ इंडिया ग्रंथेर लेखक हलेन तो वॉइस अफ इंडिया दादा भाई नौरोजी। नेक्स्ट ब्रिटिश सरकारेर शरतचंद्र को उपन्यास निषिद्ध घोषणा करा हयेछिलो तो पथेर दाबी। नेक्स्ट क्वेश्चन आसछी कांग्रेस डेमोक्रेटिक दल के गठन करें तो हबे सुभाषचंद्र बसु जिनि कांग्रेस डेमोक्रेटिक दल गठन करें। परवर्ती प्रश्न মাষ্টাদা সূর্যসেনের फाँसी है तो 1934 साले মাষ্টাদা সূর্যসেনের फाँसी হয়েছিল। परवर्ती प्रश्न संविधान रचनार शेषे सई करें कतजन व्यक्ति तो 284 जन व्यक्ति संविधान रचनार शेषे सई करें। परवर्ती प्रश्न आसछि আইনজীবীদের স্বর্গরাজ্য বলেছেন তো MV পাইল অপশন সি হয়ে যাবে রাইট আনসার। परवर्ती प्रश्न ভিটামিনের নামকরণ করেন তো হবে ক্যাসিসির ফ্রাঙ্ক। नेक्स्ट आसछि देशेर प्रथम चंदन म्यूजियम होच्छे कोन राज्ये तो हबे कर्णाटक राज्ये ऑप्शन सी। नेक्स्ट क्वेश्चन 2020 साले शांति स्वरूप भाटनगर पुरस्कार प्रापकेर संख्या हलो तो हबे 14 जन। परवर्ती प्रश्न 2020 सालेर जल दिवसेर थीम कि छिलो तो हबे जल आबहावा परिवर्तन वाटार एंड क्लाइमेट चेंज। नेक्स्ट নার্গিস ঘূর্ণিঝড় হয়েছিল তো 2008 সালে। পরবর্তী প্রশ্ন আমেরিকার ইতিহাসে প্রথম উপরাষ্ট্রপতি হলেন তো কমলা হ্যারিস। নেক্সট বর্তমানে লোকসভা স্পিকার হলেন তো হবে ওম বিড়লা। পরবর্তী প্রশ্ন আসছে 21তম আইন কমিশনের চেয়ারম্যান হলেন বিএস চৌহান।
নেক্সট, ফুটবল রাজপুত্র দিয়েগো মারাদোনা কবে প্রয়াত হলেন? তো 2020 সালের 25শে নভেম্বর তিনি মারা যান। নেক্সট কোশ্চেন, আইসিসি নবনিযুক্ত চেয়ারপার্সন হলেন? তো গ্রেগ বার্কলে। নেক্সট, সম্প্রতি প্রয়াত হলেন মনু মুখোপাধ্যায়, তিনি কোন ক্ষেত্রের সাথে রিলেটেড? তো হবে চলচ্চিত্র। নেক্সট কোশ্চেন আছে, ভারতের কোন রাজ্যে ইন্টারনেটকে মৌলিক অধিকার হিসেবে ঘোষণা করলো? তো হবে কেরলকে। নেক্সট, গিয়ারসেইন কোন রাজ্যের গ্রীষ্মকালীন রাজধানী? তো হবে গিয়ারসেইন, যেটি উত্তরাখণ্ডের গ্রীষ্মকালীন রাজধানী। পরবর্তী প্রশ্ন আসে, বিশ্ব ক্ষুধা সূচক বা ওয়ার্ল্ড হাংরি ইন্ডেক্সে বিশ্বের 107টি দেশের মধ্যে ইন্ডিয়ার র্যাঙ্ক হচ্ছে 94। নেক্সট, ভূমি থেকে আকাশ ক্ষেপণাস্ত্র অর্থাৎ সার্ফেস টু ইয়ার মিসাইল? তো হবে ত্রিশূল, বারাক, মৈত্রী। অপশান ABC অর্থাৎ সবকটি, অপশান ডি ইজ দ্য রাইট অ্যান্সার। পরবর্তী প্রশ্ন, বিশ্বের বৃহত্তম সীমারেখাটি হলো? তো 49তম প্যারালাল। নেক্সট, কোন দেশ প্রথম গণপরিবহন সম্পূর্ণ বিনামূল্যে চালু করলো? তো হবে লুক্সেমবার্গ। পরবর্তী প্রশ্ন আসছে, এশিয়ানের সদপ্তর কোথায়? তো হবে জাকার্তা। নেক্সট, উইকিপিডিয়ার জনক হচ্ছে লরি সাগা, অপশান বি। নেক্সট কোশ্চেন আসছে, ভারতে প্রথম ভ্যাট বা ভ্যালু অ্যাডেড যে ট্যাক্স চালু হয়েছিল? তো হবে 1976 সালে। নেক্সট, পশ্চিমবঙ্গের প্রথম শিক্ষামন্ত্রী ছিলেন? তো সুরেন্দ্রনাথ ব্যানার্জি। নেক্সট, দুন শব্দের অর্থ কী? তো হয় অনুদৈর্ঘ্য উপত্যকা। পরবর্তী আসছে, WP কনস্টেবল এক্সামের প্র্যাকটিসের 2-এর GK ও কারেন্ট অ্যাফেয়ার্সের গুরুত্বপূর্ণ প্রশ্নাবলী। তো কোশ্চেন 1, মহাশ্বেতা দেবীর প্রথম উপন্যাস হলো? তো হবে ঝাঁসির রানী। নেক্সট কোশ্চেন, কার্ল মার্ক্স রচিত কমিউনিস্ট ম্যানিফেস্টো কবে প্রকাশিত হয়েছিল? তো 1848 সালে প্রকাশিত হয়েছিল। নেক্সট, মহাত্মা গান্ধী সেতু কোন নদীর ওপর নির্মিত হয়েছিল? তো হবে কাবেরী নদীর ওপর। পরবর্তী প্রশ্ন, বিপর্যয় লঘুকরণ দিবস পালিত হয়? তো 10ই অক্টোবর। নেক্সট, দাবানলের দেশ কাকে বলা হয়ে থাকে? তো দাবানল দেশ বলা হয়ে থাকে অস্ট্রেলিয়াকে, অপশান বি। পরবর্তী প্রশ্ন আসে, জীববৈচিত্র্যে পৃথিবীতে ভারতের স্থান? তো হবে 10ম স্থান। নেক্সট, কাবেরী নদীর জলবন্টনগত বিরোধ রয়েছে? তো হবে কর্ণাটক ও তামিলনাড়ু রাজ্য, অপশান সি। প্রশ্ন আসছে, সম্প্রতি কোন দেশে রবীন্দ্রনাথ ঠাকুরের নামে রাস্তার নামকরণ করা হয়েছে? তো হবে অপশান ডি হয়ে যাবে রাইট অ্যান্সার, ইসরায়েল। তো অপশান ডি ইসরায়েল ইজ দ্য হচ্ছে রাইট অ্যান্সার হয়ে যাবে। নেক্সট কোশ্চেন, প্রথম বাইনারি সিস্টেম চালু করেন? তো টমাস হ্যারিয়েট। পরবর্তী প্রশ্ন নম্বর 10, আজুরি বলতে কোন দেশের ফুটবল দলকে বোঝায়? তো হবে ইতালিকে, অপশান বি। নেক্সট কোশ্চেন আসছি, অতিবেগুনি রশ্মি প্রথম পর্যবেক্ষণ করেন? তো হবে জন উইলহেন্স রিটার, অপশান এ। নেক্সট কোশ্চেন, পৃথিবীতে সবচেয়ে বেশি ইউরেনিয়ামের সঞ্চয় ভান্ডার রয়েছে? তো হবে অস্ট্রেলিয়াতে। নেক্সট কোশ্চেন আসছে, সবচেয়ে বেশি শক্তিশালী আলো হলো? তো হবে নীল আলো। নেক্সট, এলিফ্যান্ট পাস অবস্থিত? তো এটি অবস্থিত শ্রীলঙ্কাতে। পরবর্তী প্রশ্ন, বোলাগারো কোন খেলার সাথে রিলেটেড বা যুক্ত? তো হবে হকির সাথে রিলেটেড। নেক্সট, পশ্চিমবঙ্গের তৃতীয় মুখ্যমন্ত্রী কে ছিলেন? অজয় কুমার মুখার্জি। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে বেশি লোক কথা বলে যে ভাষায়? তো পৃথিবীর সবচেয়ে বেশি লোক কথা বলে হচ্ছে মান্ডারিন চাইনিজ ভাষা, অপশান সি। নেক্সট, ডিম উৎপাদন বৃদ্ধিকে বলা হয়ে থাকে? তবে রূপালি বিপ্লব। নেক্সট কোশ্চেন, গণেশ জননী চিত্রকলা কার আঁকা? তো এটি যামিনী রায়ের রচিত। নেক্সট, পৃথিবীতে কোন ফলের চাষ সর্বাধিক পরিমাণে করা হয়ে থাকে? তো হবে কলা। নেক্সট কোশ্চেন আসছে, কলকাতা হাইকোর্টের প্রথম প্রধান বিচারপতি ছিলেন? তো হিমাংশু কুমার বাসু, সরি ফণীভূষণ চক্রবর্তী হবে, অপশান বি হবে রাইট অ্যান্সার। নেক্সট, প্রথম কমনওয়েলথ কবে আয়োজিত হয়? তো প্রথম কমনওয়েলথ আয়োজিত হয়েছিল 1949 সালে, অপশান সি। নেক্সট কোশ্চেন, 2016 সালের রিও অলিম্পিক কততম অলিম্পিক? তো এটি 31তম। নেক্সট, আত্মনির্ভর ভারত 3.0 মাধ্যমে কটি প্রকল্পের সূচনা করলো কেন্দ্রীয় সরকার? তো 12টি, অপশান সি। পরবর্তী প্রশ্ন, বর্তমান ভারত প্রথম প্রকাশিত হয়? তো হবে সঞ্জীবনী পত্রিকায়। নেক্সট কোশ্চেন, ভারতের জরিপ বিভাগের সদর দপ্তর অবস্থিত? তো হবে সিমলাতে।
পরবর্তী প্রশ্ন আসছি, গিনিস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ড প্রথম প্রকাশিত হয় তো 1964 সালে। নেক্সট কোশ্চেন, ভারতের বৃহত্তম ঔষধিশালা অবস্থিত হবে কোয়েম্বাটুরে। নেক্সট কোশ্চেন, ভারতের একমাত্র ভাসমান জাতীয় উদ্যান অবস্থিত তো এটি অবস্থিত মণিপুরে, অপশান এ। নেক্সট, ভারতের সবচেয়ে প্রাচীন বাদ্যযন্ত্রটি হলো তবে বীণা। পরবর্তী প্রশ্ন আসছে, বেঙ্গল স্কুল অফ আর্টের প্রতিকৃতি হলেন তো অবনীন্দ্রনাথ টেগোর। নেক্সট, ভারতের অন্তর্বাহিনী নদী হলো তো অন্তর্বাহিনী নদী হলো রূপনগর, অপশান বি। পরবর্তী প্রশ্ন আসছে, গরুমারা অভয়ারণ্য কোন নদীতে অবস্থিত তো এটি কালজিন নদীতে অবস্থিত। নেক্সট কোশ্চেন, বাঁকুড়া শহর কোন নদীতে অবস্থিত তো গন্ধেশ্বরী নদীতে অবস্থিত। নেক্সট কোশ্চেন, আঙ্গামী উপজাতি কোথায় দেখা যায় তো হবে অরুণাচল প্রদেশে। পরবর্তী প্রশ্ন আসছি, তুলসীদাসের লেখা গ্রন্থ হলো তো রামচরিত মানস। এছাড়া গীতাবলী, জনকী মঙ্গল এগুলি রয়েছে, অর্থাৎ অপশান ডি হয়ে যাবে রাইট অ্যান্সার। পরবর্তী প্রশ্ন আসছি, ভারতের ইতিহাসে জলবিভাজিকা বলা থাকে কোন ঘটনাকে তো সিপাহী বিদ্রোহকে বলা থাকে জলবিভাজিকা। পরবর্তী প্রশ্ন আসবো, 1857 কার লেখা তো 1857 যেটি লিখেছেন সুরেন্দ্রনাথ সেন। নেক্সট, ভাইটালিস্টিক মতবাদ দিয়েছিলেন তো হবে জগদীশচন্দ্র বসু। পরবর্তী প্রশ্ন, ভারতের সংসদ ভবনটি উদ্বোধন করেন তো হবে লর্ড আরউইন। নেক্সট কোশ্চেন আসছি, গণপরিষদের প্রথম অধিবেশনে উপস্থিত সদস্য সংখ্যা হল 211 জন। পরবর্তী প্রশ্ন আসছি, সম্পত্তি অধিকার বর্তমানে সংবিধানে কত নম্বর ধারার সাধারণ আইন হিসাবে অন্তর্ভুক্ত করা হয়েছে তো হবে 31। নেক্সট, কোন রাষ্ট্রপতি ভারতরত্ন পেয়েছেন তো প্রণব মুখার্জি, জাকির হোসেন, রাজেন্দ্র প্রসাদ প্রত্যেকেই পেয়েছেন, অপশান ডি। নেক্সট আসছি, ভারতে জাতীয় জরুরি অবস্থা জারি হয়েছিল তো 1962 সালে, 71 সালে এবং 75 সালে, অর্থাৎ উভয় সঠিক। নেক্সট, জিএসটি লাগু হয় কততম সংবিধান সংশোধনের মাধ্যমে তো 101তম সংবিধান সংশোধনের মাধ্যমে জিএসটি লাগু হয়েছিল। পরবর্তী প্রশ্ন, প্রাচীনতম কম্পিউটার ভাষা হচ্ছে ফর্ট্র্যান। নেক্সট, ভলিবল খেলার উৎপত্তি হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রে। একটি প্রশ্ন আসছি, কোশ্চেন নাম্বার 40, পশ্চিমবঙ্গের সংস্কৃতি কার লেখা তো পশ্চিমবঙ্গের সংস্কৃতি যার লেখক হলেন বিনয় ঘোষ, অপশানে। নেক্সট, ধ্যানচাঁদ পুরস্কার দেওয়ার সূচনা হয় তো ধ্যানচাঁদ পুরস্কার দেওয়ার সূচনা হয়েছিল 2002 সাল থেকে। নেক্সট, পরবর্তী প্রশ্ন, লাস্ট কোশ্চেন, সেট নাম্বার 12, কৈলাস সত্যার্থী শান্তির জন্য কত সালে নোবেল পান তো কৈলাস সত্যার্থী যিনি শান্তির জন্য নোবেল পুরস্কার পেয়েছিলেন 2014 সালে। পরবর্তী আসছি, WB কনস্টেবল সেট 3-এর কিছু গুরুত্বপূর্ণ জিকে ও কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্নাবলী ফর আপকামিং WP কনস্টেবল এক্সাম। তো কোয়েশ্চেন 1 আসছি, কোল্ড ক্রিম প্রস্তুতিতে ব্যবহৃত থাকে তো হবে জিঙ্ক অক্সাইড, অপশান বি। পরবর্তী প্রশ্ন, নোবেল মেডেল হলো তো হবে সোনা, রূপা ও পারদ এবং প্ল্যাটিনাম, অর্থাৎ অপশান ডি হয়ে যাবে রাইট অ্যান্সার সবগুলি। নেক্সট, মানুষের চর্মের ক্ষেত্রফল হলো 1.8 স্কোয়ার মিটার, বর্গমিটার। পরবর্তী প্রশ্ন, ফিঙ্গার প্রিন্ট চিহ্নিত করণের বিদ্যাকে বলা থাকে তো হবে ডাকটাইলোগ্রাফি, অপশান এ। নেক্সট, ফুসফুসের বায়ু পরিমাপ করা হয় যে যন্ত্রের সাহায্যে তো হবে স্পাইরোমিটার। নেক্সট কোশ্চেন, ক্যাজরির সদর দপ্তর তো হবে যোধপুরে। নেক্সট, সেরুমেন বজ্র উৎপন্ন হয়ে থাকে কোথা থেকে তো হবে কানে থেকে, অপশান সি হয়ে গেল রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন আসছে, যকৃতে আক্রান্ত রোগ হলো তো হেপাটাইটিস, সিরোসিস এবং জন্ডিস, অপশান ডি সবকটি। পরবর্তী প্রশ্ন আসছি, শীতঘুম বিশিষ্ট স্তন্যপায়ী হলো তবে বাদুর ও কাঠ বিড়ালি, অপশান সি হয়ে গেল রাইট অ্যান্সার। পরবর্তী প্রশ্ন, মানব দেহে মোট পেশির সংখ্যা হলো তবে 639টি। পরবর্তী প্রশ্ন, ম্যারাসমাস রোগ কত বছর বয়সে শিশুদের দেখা যায় তো 6 থেকে 18 মাস বয়সে শিশুদের দেখা যায়। নেক্সট কোশ্চেন, দেহ সংরক্ষক খাদ্য হলো তো ভিটামিন, খনিজ লবণ এবং জল, অর্থাৎ অপশান ডি সবকটি। পরবর্তী প্রশ্ন আসছি, গিজার কাদের দেখা যায় তো আরশোলার গিজার দেখা যায়। নেক্সট, ECG আবিষ্কর্তা হলেন, অর্থাৎ ইলেকট্রোকার্ডিওগ্রামের আবিষ্কর্তা হলেন তো ইনথোভেন। নেক্সট কোশ্চেন, রেফ্রিজারেটারে আবিষ্কার করেন তো হবে কা ভন লিন্ড, অপশানে। নেক্সট, ম্যাঙ্গানিজের আকরিক নয় তো হবে কার্নাইট, ব্রোনাইট, হসমেনাইট এবং পাইরোলুসাইড এগুলি ম্যাঙ্গানিজের আকরিক। নেক্সট আসছি, গ্যামাক্সিনের সংকেত হলো তো C6H6Cl6। নেক্সট কোশ্চেন, প্রথম CO2 আবিষ্কার করেন
তো প্রথম কার্বন ডাইঅক্সাইড আবিষ্কার করেন বিজ্ঞানী ভন হেলমন। নেক্সট, আন্তর্জাতিক 1 ক্যারেট ইকুয়াল কত গ্রাম? তো 1 ক্যারেট ইকুয়াল হচ্ছে 0.200 গ্রাম। নেক্সট কোয়েশ্চেন আসছি, কোনটি পাল যুগের মুদ্রা? তো হবে নারায়ণী। নেক্সট, ঋগ্বেদে প্রাপ্ত তীর্থঙ্করের নাম হলো? তো ঋষভনাথ ও অরিস্টলে অরিস্টোনমি। অপশান ডি হয়ে যাবে রাইট অ্যান্সার। পরবর্তী প্রশ্ন, ভারতের রেল বোর্ড গঠিত হয়? তো 1905 সালে। নেক্সট, রমেশচন্দ্র দত্তের রচিত গ্রন্থ হলো? তো হবে রাজপুত জীবন সন্ধ্যা, মহারাষ্ট্রের জীবন প্রভাত, ইকোনমিক হিস্ট্রি অফ ইন্ডিয়া। অপশান ডি। পরবর্তী প্রশ্ন আসছি, ইন্ডিয়া লেবার পার্টি প্রতিষ্ঠা করেন? তো বি আর আম্বেদকর। নেক্সট, সবচেয়ে ধীরগামী গ্রহ হলো? তবে শুক্র গ্রহ। অপশান বি। পরবর্তী প্রশ্ন আসছি, ক্ষুদ্রতম উপগ্রহ হলো? তো ডেইমস। অপশান সি। নেক্সট, রাজাজি ন্যাশনাল পার্ক অবস্থিত? তো হবে উত্তরাখণ্ডে অবস্থিত। অপশান ডি। পরবর্তী প্রশ্ন আসছি, কেরালার স্থানান্তর কৃষির নাম হলো? তো কেরালার স্থানান্তর কৃষিকে বলা থাকে পুনম। নেক্সট কোশ্চেন, নদী সংযুক্তিকরণ হলো? তো হবে অমৃত বিপ্লব। নেক্সট কোশ্চেন, বিশ্বের বৃহত্তম অভ্রখনী? তো হবে কোডারমা। নেক্সট, দ্বিতীয় দীর্ঘতম জাতীয় সড়কটি হলো? তো হবে NH-27। পরবর্তী প্রশ্ন, মুম্বাই মেট্রো চালু হয়েছে 2020 সালে। নেক্সট, ভারতের প্রথম বিমান পথ চালু হয়? তো হবে 1933 সালে। নেক্সট কোশ্চেন, স্বামী বিবেকানন্দ এয়ারপোর্ট অবস্থিত? তো হবে রায়পুরে। নেক্সট, গম উৎপাদনে পশ্চিমবঙ্গের মধ্যে প্রথম স্থান অধিকার করেছে? তো হবে মুর্শিদাবাদ। পরবর্তী প্রশ্ন আসছে, ইন্টারনেটের জনক হলেন? তো রবার্ট টেলার। অপশান ডি। নেক্সট, পশ্চিমবঙ্গের সর্বনিম্ন নগরায়ণ সম্পন্ন জেলাটি হলো? তবে মালদা। অপশান এ। পরবর্তী প্রশ্ন আসছি, টারজানের স্রষ্টা হলেন? তবে ব্যারোজ। অপশান এ। নেক্সট কোশ্চেন আসছি, সান্টাক্লজের আসল নাম? তো সান্টাক্লজের আসল নাম হলো সেন্ট নিকোলাস। নেক্সট, পাশ্চাত্যের মিল্টন কাকে বলা হয়ে থাকে? তো মাইকেল মধুসূদন দত্তকে পাশ্চাত্যের মিল্টন হিসেবে অভিহিত করা হয়ে থাকে। নেক্সট কোশ্চেন, পৃথিবীর প্রাচীনতম খেলা? তো পৃথিবীর প্রাচীনতম খেলাটি হলো মানকোলা। নেক্সট, কোচবিহার কাপ কোন খেলার সাথে রিলেটেড বা যুক্ত? তো কোচবিহার কাপ, যেটি ফুটবল খেলার সাথে রিলেটেড বা যুক্ত। পরবর্তী প্রশ্ন আসছি, বিদ্রোহী মারাদোনা কার লেখা? তো রূপক সাহা, যিনি লিখেছেন বিদ্রোহী মারাদোনা। নেক্সট, বৈজ্ঞানিক ইতিহাসের জনক হলেন? তবে থুকি দিদিস। অপশান বি। পরবর্তী প্রশ্ন আসি, ক্রিকেট খেলার জন্ম হয়? তো 1709 সালে। নেক্সট, কেরালার ক্লাসিক্যাল নৃত্য হলো? তবে কথাকলি, মোহিনীনাট্যম। অপশান এ অ্যান্ড বি, অর্থাৎ অপশান ডি ইজ রাইট অ্যান্সার গেল। নেক্সট কোশ্চেন আসি, দক্ষিণেশ্বর কালী মন্দির গড়ে ওঠে? তো 1855 সালে। পরবর্তী প্রশ্ন 48, ভারতের প্রথম রাজনৈতিক পত্রিকাটি হলো? তবে সম্প্রকাশ। অপশান বি। পরবর্তী প্রশ্ন, যুগান্তর পত্রিকার সম্পাদক হলেন? তো যুগান্তর পত্রিকা যার সম্পাদক হলেন বীরেন্দ্র কুমার ঘোষ। নেক্সট অ্যান্ড লাস্ট কোয়েশ্চেন, সেট থ্রি, তো ভারতের মধ্যে প্রথম কোন রাজ্য মিড ডে মিল রেশন পদ্ধতি চালু করেছে? তো মধ্যপ্রদেশ সরকার। তো গাইস, এই ছিল তোমাদের আপকামিং WB কনস্টেবল এক্সামের জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্সের 3টি গুরুত্বপূর্ণ সেটের সলিউশন। তো ভিডিওটি ভালো লাগলে, উপকৃত হলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, লাইক করবেন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন এডুকেশন রিলেটেড যে কোনো ধরনের ভিডিও দেখার জন্য। তো প্রত্যেককে নমস্কার এবং ধন্যবাদ।